يا وجيه الدين والكرم وحليف العلم. বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, নাক দিয়ে অনবরত পানি পড়া, নাক দিয়ে ঝাঁঝালো পানি বের হওয়া, নাক দিয়ে সর্দি ঝরা, ঠান্ডা কাশি নির্মূলকরণে তদ্বির শক্তির ন্যায় কাজ করবে, গ্যারান্টি ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, ভিডিওটি পরিপূর্ণ না দেখলে হয়তোবা আপনাদের আফসোস থেকে যাবে, তাই ভিডিওটি না কেটে কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে দয়া করিয়া ভিডিওর নিচে লিংক দেওয়া লাইক, শেয়ার, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। বন্ধুগণ, আধুনিক চিকিৎসা বিজ্ঞানীগণ মাইক্রোক্যাটারিলিস নামক দুটি রোগ জীবাণুর কথা উল্লেখ করেছেন, যার দ্বারা মানুষ সর্দিতে আক্রান্ত হন। আধুনিক চিকিৎসা বিজ্ঞানীগণ সর্দি স্রাব পরীক্ষা করে এক ধরনের রোগ জীবাণুর সন্ধান পেয়েছেন, যার নাম দিয়েছেন কফ বা সর্দি। সর্দির বিশেষ বিশেষ কারণ: অধিক সময় ধরিয়া ভিজা কাপড়ে অবস্থান করা, পানি, বৃষ্টি, পুকুর বা নদীতে অধিক সময় ধরিয়া অবস্থান করা, স্যাঁতসেঁতে ঘরে থাকা, ঠান্ডা লাগান, হঠাৎ ঘাম বন্ধ হয়ে যাওয়া, অতিরিক্ত অসহনীয় তাপমাত্রা বৃদ্ধি অথবা হ্রাস পাওয়া, অতিরিক্ত নিম্নচাপ, অতিরিক্ত গরম বাতাস, অতিরিক্ত ঠান্ডা বাতাস, ঋতু পরিবর্তন, বারবার বরফ বা আইসক্রিমে পানি পান করা, অ্যালার্জি জনিত প্রবণতা, নাকে মুখে ধুলাবালি প্রবেশ করা ইত্যাদি কারণে নাক দিয়ে অনবরত পানি ঝরে, ঝাঁঝালো পানি ঝরে, সর্দি, ঠান্ডা, কাশি হয়ে থাকে। প্রতিরোধ ব্যবস্থা: সর্বশরীরে, নাকে মুখে ও মাথার চান্দিতে খাঁটি সরিষার তেল ব্যবহার করলে আরাম পাওয়া যায়। যেখানে গেলে ঠান্ডা লাগে সেখানে যাওয়া নিষেধ। গরম পোশাক পরিধান করতে হবে, ঠান্ডা লাগানো যাবে না। বরফ বা আইসক্রিমে পানি পান করা নিষিদ্ধ। নাকে মুখে ধুলাবালি প্রবেশ করতে দেওয়া যাবে না। নাকে মুখে মাস্ক ব্যবহার করতে হবে। অ্যালার্জি বৃদ্ধি হয় এমন খাবার এড়িয়ে চলতে হবে। প্রিয় বন্ধুগণ, আমি এখন চিকিৎসা ব্যবস্থা নিয়ে আলোচনা করছি। নাক দিয়ে যদি অনবরত পানি পড়ে, ঝাঁঝালো পানি ঝরে, সর্দি পড়ে, ঠান্ডা কাশি হয়, তবে একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন ওষুধ আর একটি বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, যা নাক দিয়ে অনবরত পানি পড়া, নাক দিয়ে ঝাঁঝালো পানি ঝরা, নাক দিয়ে সর্দি ঝরা
নির্মূল করবেই, গ্যারান্টি ইনশাআল্লাহ। হোমিওপ্যাথিক কম্বিনেশন ওষুধটি হলো 30 মিলি কাঁচের খালি শিশিতে 15 মিলি এলিয়াম সেপা মাদার আর 15 মিলি এরেলিয়া রেসিমোসা মাদার। আমি আবারও বলছি, 30 মিলি কাঁচের একটি খালি শিশিতে 15 মিলি এলিয়াম সেপা মাদার আর 15 মিলি এরেলিয়া রেসিমোসা মাদার ঢালিয়ে নিন। তারপর কয়েকবার ঝাঁকি দিয়ে 10 ফোঁটা করে দিনে 4 থেকে 5 বার সেবন করতে হবে। তবে ওষুধের সাথে গরম পানি পান করলে ভালো ফলাফল আশা করা যায়। বাইকমিক ওষুধটি হলো নেট্টামিওর 6X অথবা 200। নেট্টামিওর 6X অথবা 200 3 থেকে 5 ফোঁটা করে দিনে 3 বার সেবন করতে হবে। অ্যালার্জি জনিত কারণে নাক দিয়ে পানি পড়লে নেট্টামিওরের সাথে নেট্টাম সাল্প অথবা রাস্টক সেবন করবেন দিনে 3 থেকে 4 বার। যাদের শুকনা কাশি, ঠান্ডা কাশি, পুরাতন কাশি আছে, শ্বাসকষ্ট আছে, বুকে জমানো কফ আছে, যা কাশি দিলেও গয়ার ওঠে না বা শ্লেষ্মা বের হয় না, বা সামান্য ওঠে অধিকাংশ গয়ার বা শ্লেষ্মা ওঠে না, বুকের মধ্যে সাই সাই বা ঘর ঘর শব্দ হয়, যেন নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। যাদের পুরাতন টনসিল আছে, যা অপারেশন করার পরও পুনরায় বারবার টনসিলের সমস্যায় ভুগছেন ও বারবার চিকিৎসা করে ব্যর্থ হয়েছেন, তাদের জন্য 100% গ্যারান্টি ইনশাআল্লাহ। তারা ভিডিওর নিচে মোবাইল নম্বরে আমার সাথে যোগাযোগ করে হোমিওপ্যাথিক ওষুধের অর্ডার করতে পারবে। পার্সেল যোগে ওষুধ পাঠানো যায়। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে এবং আমার দ্বারা আপনাদের যদি কোনো উপকার হয়, তবে আপনাদের কাছে আমার বিনীত আবেদন এই যে, অনুগ্রহপূর্বক এই ভিডিওটির নিচে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন ও ভিডিওর নিচে ডান পাশে বেল আইকনে বাটনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি পরবর্তীতে ভিডিও আপলোড দিলে আপনারা অনায়াসে আপডেট ভিডিও পেয়ে যান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।